আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সলো ট্রিপে। আর বন্ধুবান্ধবরা সবাই চলে গেছে। আমি এখন হচ্ছে ছোট কমলদহ বাজার থেকে একটু সামনে এসে একটা বাইপাস আছে, ওই বাইপাসে নামছি। বাইপাসে নামার পরে অ্যাজুয়ালি সীতাকুণ্ড ট্রেলের হচ্ছে ঝর্ণাগুলো হচ্ছে অধিকাংশ পূর্ব সাইডে হয়, সো ওই ট্রেল দিয়ে ঢুকতেছি। বেসিক্যালি জায়গাটা হচ্ছে এই সাইড দিয়ে এসে পুরোটা একদম মানে রাস্তা বাইপাস বললেই নামাই দেয় ওখানে ছোট কমলদহ। আর এখানে রিক্সা পাওয়া যায় অ্যাজুয়ালি, যেহেতু আমি আগেও আসছি, চিনি ট্রেলটা, আর আমার বন্ধু বান্ধবরা আছে এখানে, তো আমি হেঁটে যাচ্ছি ওদের সাথে। যাওয়ার সময় পুরোটা হচ্ছে এরকম একটা গ্রাম্য পরিবেশ পাবেন। মানে এটা হচ্ছে গ্রামের দুই পাশে বাড়িঘর, মাঝখানে হচ্ছে গ্রামের রাস্তা আর কি। সো এটা খুব ন্যাচারাল একটা ফিল পাওয়া যায়। অনেকদিন বাড়িতে যাওয়া হয় না, এগুলো দেখে বাড়ি খুব মিস করতেছি। হায়দাবে যাচ্ছি, দেখি আরো কতক্ষণ লাগে যাইতে। দূর থেকে রেল লাইন দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে যে সীতাকুণ্ড ট্রেলে যেটা হয়, আমি ট্রেলের খুব কাছাকাছি চলে আসছি মূল ট্রেলের। আর ঝর্ণারও তো অ্যাজুয়ালি খুব কাছাকাছি চলে আসা, কারণ হচ্ছে রেল লাইন থেকে খুব কাছে হয়। আর আমার পিছনে হচ্ছে সবগুলা ঘর বাড়ি। আর সীতাকুণ্ড মানেই হচ্ছে গ্রামের একটা ফিল, যেটা একা হলে নর্মালি একটু ভয়ও লাগে, বাট কিছু করার নাই, একা ঘোরার অভ্যাস করতেছি। এই যে রেল লাইনে চলে আসলাম। এই দিক থেকে আসলে হচ্ছে ঢাকা, এই দিক থেকে আসলে হচ্ছে চট্টগ্রাম। আর হচ্ছে নর্মালি হচ্ছে ঝর্ণা ট্রেলের রাস্তা হচ্ছে ওইটা, কিন্তু আমি আরেকটু আগে চলে আসছি। সো আমাকে এখন হেঁটে হেঁটে ওই সাইডে যাইতে হবে, দেন হচ্ছে ট্রেলে ঢুকবো। অ্যাটলিস্ট হচ্ছে যে 20 টাকার টিকিট দিয়ে আমি হরিণমারা ঝর্ণা দেখতে আসলাম, খারাপ না। আর এই টাকাটা যদি হচ্ছে উন্নয়নের কাজে ওরা হচ্ছে ইউজ করে তাহলে অবভিয়াসলি অ্যাপ্রিসিয়েট, বাট যদি এই টাকাটা কারো পকেটে যায় কোনা, এখন তো বলা যায় না, সেগুলো না বলে ওইদিকে না যায়। যদি কোনো উন্নয়নমূলক কাজ করে এলাকার, তাহলে অবভিয়াসলি এই জিনিসটা খুবই ভালো করছে। সেই সাথে এখানে নিরাপত্তার বিষয় যদি ওরা আরও বেশি নিশ্চিত করে তাহলে আরও ভালো, ট্রাভেল সেক্টরটা আরও সেফলি হচ্ছে এখানে ইমপ্রুভ হবে। সো যাই হোক, 20 টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি এখন চলে আসছি বলতে ওই যে দেখতে পাচ্ছেন, ওই উপরে উঠলে হচ্ছে লেক দেখবো, আর লেকের পরে হচ্ছে ঝর্ণা। এই কি করস? হ্যাঁ, বান্দর কই? গাছে বান্দর দেখতে আসছো? হ্যাঁ, দুইটা? ওরে বাবা রে, স্পেসটা অনেক সুন্দর। আমি একটা ছবি তুলি আগে এই গরুগুলোর, অনেক ভালো লাগে। হচ্ছে বোট দিয়ে এখানে হচ্ছে যাওয়া যায়, কিন্তু আমি হচ্ছে ট্রেল দিয়ে হেঁটে যাব। এই সাইড দিয়ে গিয়ে হচ্ছে ওই মূল সাইড যেটা, ওই সাইড দিয়ে হচ্ছে ট্রেলে যাওয়া যায়। পানি না থাকলে হচ্ছে নিচের দিয়েও হেঁটে যাওয়া যায়, কিন্তু এখন অনেক পানি, সো আমি ট্রেল দিয়েই যাব। লেকটা খুবই সুন্দর, এখন পানি আছে। আর এই যে আমি ট্রেল দিয়ে হচ্ছে হেঁটে যাচ্ছি, এদিক দিয়ে স্থানীয়রা হাঁটাহাঁটি করে। আমার ব্যাগ, আমার 2 পা, আমার 1 জোড়া জুতো, আর আমি। এই জায়গায় যদি 1 কাপ চা হইতো কি যে জোস হইতো। একটা ফ্লাক্স কিনতে হবে, এখন ভাবতেছি একটা ফ্লাক্স কিনবো। আর সোলো ট্রিপে হচ্ছে 1 ফ্লাক্স চা নিয়ে চলে যাব।
এবার বসে বসে চা খাবো। কেন লাগে শূন্য শূন্য বুকে আমায় ছাড়া, তুমি কি বলতে পারো? বসে আছি, পাখিদের শব্দ শুনতেছি, পোকাদের শব্দ শুনতেছি, সাথে সুন্দর নীলাদ্রি লেক উপভোগ করতেছি। নীলাদ্রি বলতেছি, সরি, নীলাম্বরী লেক। সেই সাথে বাতাস খাচ্ছি। আমি একটু পরে এই লেকে গোসল করব। আমার সাথে কিছু ছোট ভাইরা আসছিল, একজনকে চিনি আমি, বাকিদেরকে চিনি না। হয়তো ওরা চলে আসবে। ওরা যদি আসে দেখি, সুযোগ হলে হয়তো আজকে এখানে ক্যাম্পিং করতে পারি, না হলে চলে যাব নীলাম্বরী লেক দেখেই। আর এটা কোনো তেমন কিছু ব্লগ না, ইনফরমেশন বা কিছু না, এটা হচ্ছে র্যান্ডম মাই সোলো ট্রিপ। আমি সোলো ট্রিপে এসে আসলে কি করি দেখাবো। এক বোতল স্যালাইনের পানি খাচ্ছি, এগুলা খেয়ে চলে যাব। মানে হচ্ছে 100 টাকার ট্যুর, জাস্ট আসা যাওয়া গাড়ি ভাড়া। বাসা থেকে হচ্ছে দুপুরের খাবার খেয়ে বের হয়েছিলাম, আবার রাতে গিয়ে বাসায় খাবো। যদি ক্যাম্পিং করি সেক্ষেত্রে তো অন্য হিসাব। সো টাটা, বাই বাই, ব্লগ এখানে এন্ড। আর এই যে আমার টি শার্টটা একটু দেখাই, পিছনে বাংলাদেশ লেখা, সামনে হচ্ছে বিডি লোগো। এগুলো পাবেন দুলালী ফেসবুক পেজে। আর ভ্রমণ করতে চাইলে, যেহেতু আমার মতো আমি একা, এখন আমার মতো একা যদি ঘুরতে না চান, বন্ধু বান্ধব নতুন নতুন তৈরি করতে চান, সেক্ষেত্রে জুমাইল নামে আমাদের একটা ট্রাভেল গ্রুপ আছে, পেজ আছে, আমাদের সাথে ঘুরতে পারেন অনায়াসেই, কোনো টেনশন ছাড়া। আপু ভাইয়া সবাই, আন্টি আঙ্কেল সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের ইভেন্টগুলো চেক করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে জয়েন করবেন। আর নেক্সট ট্রিপে আমি যাচ্ছি আলীকদম জলপ্রপাতের যে ট্রিপটা আছে আমাদের, ওইটাতে। সো এখন বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরের কোনো সোলো ট্রিপ বা সবাইকে নিয়ে। ট্যুর করতে আসছে ওরাও চিল করতে আসছে। ট্রিপ শেষ হয়েও শেষ হলো না। নীলাম্বরের এত চমৎকার দৃশ্যগুলো না দেখে যাওয়া যায় না, তাই বোট রাইডে চলে গেলাম আবার। আর বোট রাইড শেষ হতে হতেই আমার সেই যে ছোট ভাইদের কথা বলেছিলাম, একজনকে আমি চিনতাম, ওরা চলে আসলো। আর ওদের জোড়াজুড়িতে আমারও তো একটু ইচ্ছা ছিল। সব মিলিয়ে হচ্ছে আমি ক্যাম্পিংয়ের জন্য রাজি হয়ে যাই। আর এই যে সবার অবস্থা, আমরা এখন হচ্ছে ক্যাম্পিং সাইডের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে হরিণমারার যে মূল ঝর্ণাটা আছে ওইটার সামনেই ক্যাম্পিং করব। আর ওইটা পর্যন্ত যাওয়ার যেই ট্রেলটা, চমৎকার একটা ট্রেল, এই যে আমি এখন যাচ্ছি। আমার হচ্ছে এই ট্রেলটা অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে খুব কাছাকাছি ট্রেলটা, সেই সাথে হচ্ছে খুব একটা মানুষ থাকে না বললেই চলে এই সাইডটাতে। যখন হচ্ছে শুক্রবার থাকে বা বেশি ইভেন্ট থাকে তখন তো অন্য হিসাব, সকাল টাইমে একটু মানুষজনের আনাগোনা থাকে। বাট যেহেতু আমি আসছি বিকালে, আমরা এখন যাচ্ছি তখন হচ্ছে 5টা-4টার দিকে। সো একদম ন্যাচারাল একটা পরিবেশ দিয়ে যাচ্ছি, সেই সাথে হচ্ছে কোনো মানুষজন নাই, শুধু আমরাই। যে জিনিসটা আমি আলীকদম পাই সেটা এখন এখানে ফিল করতেছি। আর যেতে যেতে এই যে দেখেন নীলাম্বরী লেকের হচ্ছে শেষ নাই, সেই লেকটা হচ্ছে যত দূর এই ট্রেল দিয়ে হাঁটবেন তত দূরই দেখতে পাবেন। আর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ক্যাম্পিং সাইডে। এসে আমরা সবাই একটু বসে পড়লাম, দেখলাম আশেপাশের পরিবেশটা, অনেক দিন পর আসা। আর সবাই মিলে এখন হচ্ছে আমরা তাঁবু সেট আপ করতেছি। আমাদের মোট হচ্ছে আমরা 3টা তাঁবু নিয়ে গেছিলাম, বড় মোটামুটি সব তাঁবুই। সো ভাইরা সবাই মিলে হচ্ছে তাঁবু সেট আপ করতেছিল, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সাথে মজা করতেছিলাম। অ্যাজ ইউজুয়ালি আমি হচ্ছে যেহেতু ওদেরকে চিনি না, ওদের সাথে একটা ফ্রেন্ডলি হচ্ছে ভাইব ক্রিয়েট করা খুব প্রয়োজন, যেটা আমি হচ্ছে একা কোথাও গেলে যেটা করি, আশেপাশে যারা থাকে তাদের সাথে প্রথমে গিয়ে খুবই হচ্ছে কথাবার্তা বলি, দেন হচ্ছে একদম ক্লোজ হয়ে যায় তাদের সাথে, দেন একটু হচ্ছে ডিপে চলে আসি আর কি।
সো ওরা সবাই অনেক ভালো ছিল। আর সন্ধ্যা নেমে এলো, রাত হয়ে গেল, ভাইরা সবাই মিলে ডেকোরেট করতেছে। চমৎকার একটা ক্যাম্পেইন আমি করছি এটা, মানে ওরা এত সুন্দর করে ক্যাম্পেইনটা আয়োজন করছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর ওদের প্রত্যেকটা মানুষের বিহেভিয়ার, তাদের আচার আচরণ সব কিছু মিলাই, মানে আমার একটুর জন্য মনে হয় না যে আমি হচ্ছে বাইরের কারোর সাথে ঘুরতে গেছি, আমার ফ্রেন্ড সার্কেলের বাইরে কারোর সাথে ঘুরতে গেছি। সো জাস্ট অ্যামেজিং ম্যান। আর এখন হচ্ছে আমাদের রান্না বান্নার আয়োজন প্রায় শেষের দিকে। মুরগি রান্না হলো, এই যে আমি কাবরিলতি করে ঢাকনা উল্টাতে গিয়ে ভাতটা আমার আঙ্গুলে লেগে একদম 2-3 দিন অনেক পেন পাচ্ছিল। কালারটা অনেক সুন্দর হয়েছে না? না খাওয়ার আগে বলা যাচ্ছে না। না না না, অনেক টেস্ট হয়েছে। কি রে? কি লাগছে? আমি কি বলবে? হয়ে যাবে, আর অনেক টাইম লাগবে। ক্যাম্পিনের সেট আপ চলতেছে, সাথে রান্না বান্না। আমাদের অনেক খিদে লাগছে, তাই আমরা চানাচুর মাখা খাচ্ছি। আর অন্যদিকে হচ্ছে রাহুল ভাই প্রচণ্ড চেষ্টা করতেছে আগুন জ্বালানোর, কারণ ঝর্ণার পাশে একটু ঠান্ডা লাগছিল, যেহেতু বিকেলে একটু বৃষ্টিও ছিল। আর দেখা যাক রান্না বান্নার আয়োজনটা কত। পিঙ্ক কালার হইলো কেমনে আপু? আরে ভালো হয়েছে, এদিকে দেখান তরকারিগুলোর ছবি তুলি। তারপর আমাদের আর কি জানি ছিল, ডিম। রাহুল একটা আলু দিবি না? আমার তো না কষ্ট করে যাবো বলছো। রাহুল এদিকে চল নাই। রাহুল অনেক তরকারি তো, এই জন্য আমাদের অ্যাভয়েড করতেছ। এত বন্ধু বন্ধু তুমি ছেড়ে কি স্ট্যান্ড দিয়ে বাদ করছো রে? আমার আন্টিকে কিছু দে। খুব গোছানো একটা ক্যাম্পিং শেষে সকাল হলো। তাঁবু থেকে বের হয়েই এত চমৎকার একটা সকাল, মানে আমার হচ্ছে আমি অনেক ক্যাম্পিং করছি, বাট এত সুন্দর গোছানো কোনো ক্যাম্পিং আমি আগে কখনো করিনি। সো অনেক ভালো লাগতেছে। সকালে ঘুম থেকে উঠে চারপাশে পাখিদের শব্দ, পোকাদের ডাকাডাকি, ওদের ডাকাডাকিতেই মূলত হচ্ছে ঘুম ভাঙল। আর রাহুলরা হচ্ছে সারা রাত ঘুমায়নি, সবার মানে ওরা হচ্ছে ভাগ করে করে হচ্ছে জেগেছিল। আমি বেশ ঘুমিয়েছি, রাতে কিছুটা হচ্ছে জঙ্গলে হাঁটাও হয়েছে সবাই মিলে। আর আপনারা হচ্ছে এখন প্রকৃতিটা উপভোগ করুন। আমি ভকভক করলে সাউন্ডগুলো ফিল করতে পারবেন না অ্যাকচুয়ালি। সো আমি বিদায় নিচ্ছি, আপনারা শব্দগুলো শুনুন, অনুভব করুন। এমন সুন্দর একটা সকালে এক কাপ চা না হলে কি চলে? তাই ধোয়া ওটা গরম গরম এক কাপ চা, সাথে হরিণমারা ট্রেলের অপূর্ব দৃশ্য। আর তাঁবু হচ্ছে একটু শুকাইতে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এখানে অনেক কাদা ছিল, মাটিতে হচ্ছে একদম অবস্থা খারাপ, তাই এখন একটু পানি ঝরতে দেওয়া হয়েছে। সবাই গোছানোর পরে রেডি, একটু পরে আমরা চলে যাব। এখন হচ্ছে বিদায়ের মুহূর্ত। আমরা এখন সব একদম তাঁবু মাবু গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব ক্যাম্প সাইট থেকে। আর অসম্ভব রকমের ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি ঝর্ণার পাশে ক্যাম্পিং। যাওয়ার আগে হচ্ছে আমাদের যে প্যাকেট বা বোতল ছিল এগুলো আমরা পুড়িয়ে দিয়ে যাচ্ছি, কারণ এগুলো যদি পুড়িয়ে দিয়ে না যায় তাহলে পরিবেশ নষ্ট হবে। আর এতগুলা জিনিস হচ্ছে নিয়ে যাওয়াও অনেক সময় পসিবল হয় না, সেই কারণে আমরা হচ্ছে সবগুলা প্লাস্টিক সেই সাথে হচ্ছে বোতলগুলো এই জায়গায় পুড়িয়ে দিয়ে গেলাম, যাতে পরবর্তীতে কেউ আসলে ময়লাযুক্ত পরিবেশটা না পায়, সেই কারণে।
বাই বাই হরিণমারা ট্রেল। অনেক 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 ভালো কিছু সময় উপহার দিয়েছো তুমি আমাদেরকে। তোমার এই অপরূপ দৃশ্য, তোমার এই মনোমুগ্ধকর পানির শব্দ সব আমাদেরকে মুগ্ধ করেছে। তুমি সব সময় এভাবে হাজারো মানুষের মন জয় করে বেঁচে থাকো আজীবন, আমাদের যুগ যুগ ধরে আমাদের পরবর্তী প্রজন্মরা তোমাদেরকে উপভোগ করুক। ভালো থাকো। আমরা হরিণমারার মূল যাই হচ্ছে ঝর্ণাটা আছে যেখানে ক্যাম্পিং করেছিলাম, ওখান থেকে এখানে আরো 2টা জলপ্রপাত আছে, ওই 2টা দেখতে যাচ্ছি। আর হরিণমালার যেই হচ্ছে মূল ইয়াটা আছে ওইটার আগে হচ্ছে একটা বাঘ ঢুকছে, আর একটা ঝিরি ঢুকছে, ওই ঝিরির ধরে হচ্ছে চলে আসলে হচ্ছে ওই ঝর্ণাটা পাওয়া যাবে। একটু সামনে গেলে আমরা দেখবো। এই যে এটা একটা জলপ্রপাত, আবার এদিকে জিরে গেছে, এদিক দিয়ে যখন যাব তখন আরেকটা পাবো এই সাইড দিয়ে, কিন্তু এখন হচ্ছে পানি নাই, আনাইলে অনেক উপর থেকে, ওই যে উপর থেকে হচ্ছে মানে থাকে থাকে নেমে আসছে। এটা যখন একদম জুম বৃষ্টিতে আসা হবে তখনই এটার হচ্ছে আসল রূপটা দেখা যাবে। কন্টিনিউয়াস বৃষ্টি পড়তেছে, ওই অবস্থায় আসা ছাড়া এই জলপ্রপাতের একদম রিয়েল রূপটা দেখা কখনোই পসিবল না, কারণ এটা বিশাল। এই দেখেন এটা হচ্ছে নিচের ক্যাসকেট, একটা থাক উপর, আরেকটা থাক, আরেকটা থাক, দেন হচ্ছে একদম ওখানে। এখন কোনো জলপ্রপাতে তেমন পানি নাই, তাও যেহেতু আসছি সো দেখে যাওয়া। কারণ ঝিরিগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ক্যাসকেট মাইন্ড ব্লোয়িং। যখন অনেক বৃষ্টি থাকে, পানি থাকে, তখন এই ক্যাসকেটগুলো এত সুন্দর লাগে, থাক থাক হয়ে যখন পানি পড়ে। এই যে পলিথিন, কেন ভাই এগুলো এখানে কেন ফেলে যেতে হবে? পকেটে করে নিয়ে গেলে কি হয়? আরেকটা যেটা ওইটাতেও চলে আসছে, এই 3টা জলপ্রপাতে খুব কাছাকাছি, সো অনেক দ্রুত চলে আসা যায়। আবার এইটার উপরে উঠে মানে এই ঝিরি দিয়ে গিয়ে, ঝিরিটা অনেক সুন্দর, উপরে আরো একটা জলপ্রপাত আছে। এটা যখন পানি থাকে পুরোটা হচ্ছে পানি পড়ে, তখন আরো বেশি সুন্দর লাগে। এখন তো পানি নাই। আর উপরের ঝিরিটা অনেক বেশি সুন্দর, উপরে হচ্ছে এই ঝিরি দিয়ে 5 মিনিট হাঁটলেই হয়, একদম উপরের ঠাতে যাওয়া যায়। এখন পানি নাই, সো অত কষ্ট করবো না, উপরে গিয়ে সারাদিন ক্যাম্পিংও ছিল। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।